এখন ইন্দ্রনগর এসে পড়েছি, ইকো পার্কের পাশেই। এই দেখুন আপনারা, এখানে আমরা গাড়ি রেখেছি। এটা পার্কিং খুব সুবিধা, একটা ফেসিলিটি এখানে আছে, পার্কিংয়ে আপনারা গাড়ি রাখতে পারবেন। আর এখান থেকে এই পাহাড়টা ঠিক নিচে হচ্ছে আপনার ইকো পার্ক। এখান থেকে হেঁটে গেলে বেশি সময় লাগবে না। এখন চলুন আমাদের সাথে ইকো পার্কে যাই, ওখানে গিয়ে কী আছে আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে রিঙ্কু দাস, স্পেশাল গাইড। আমি ওখান থেকে নিয়ে আসছি। তোমার বাসাটা কোন জায়গায়? আমার বাসা মধুরা। একটু বলো তো, তুমি এখানে আসো সামনে, একটু বলো তো। তুমি মধুরা না? আজকে রিঙ্কু দাস আমাদেরকে এই জায়গাগুলো দেখাবে, কোথায় কি আছে। আপনাদেরকে আমরা এটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ঠিক আছে। এখন আমরা যাচ্ছি এদিকে, ভিতরের দিকে। বাহ, এখন আমি এখানে এসে গেছি। এটা হচ্ছে দেখুন এন্ট্রি। এই ভিতর দিয়ে আপনারা যেতে পারবেন, সব জায়গা দেখতে পারবেন। আর এখন প্রবেশ করার আগে এখানে এন্ট্রি ফি আছে, আপনারা ফিসটা দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করবেন। এখন আমি সেকেন্ড লোকেশনে এসে পড়েছি। আগে ভিতরে গেছিলাম, ভিতর থেকে এখন বেরিয়ে আসছি। এই দেখুন খুব সুন্দর ভিউ, জলের কালারটা দেখুন, দেখুন ওইদিকে কালারটা দেখুন, গাছের ছায়া পড়েছে, খুব সুন্দর লাগছে, সবুজ সবুজ জলটা। আর এদিকে পাথর, এদিকে তো বাঁশের জঙ্গল, কত সুন্দর জায়গা, দেখতে খুব ভালো লাগছে। আর এই জায়গাটাতে আপনারা আসুন, ছেলেমেয়েদেরকে নিয়ে আসুন, ভাই বন্ধু আপনারা সবাই একসাথে আসুন, খুব ভালো। দেখুন খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। চতুর্দিকে দেখুন জঙ্গল, মধ্যে একটা নদী বয়ে গেছে। আচ্ছা, এই জায়গাটা দেখে কীরকম লাগলো ভাই একটু বলো। খুবই ভালো লাগছে দেখে, অনেক বেশি ইউনিক প্লেস একটা। বারাকভ্যালিতে এরকম দেখিনি, এরকম ন্যাচারাল বিউটি। তো আমার লাগছে সবাই আসা উচিত এখানে, প্রত্যেক উইকেন্ডস এসে দে ক্যান এনজয় হিয়ার। সো ওকে স্যার, থ্যাংক ইউ। জয় শুনো, এই জায়গাটা আসতে জায়গাটা কীরকম লাগলো একটু শুনি তোমার মুখ থেকে। এই জায়গাটা বেসিক্যালি আমি এখানে একটা ভিডিও দেখে আসছিলাম যে এই জায়গাটা আসার পর অনেক জিনিস আমি ন্যাচারাল ভিউটা আমি দেখতে পারবো। আচ্ছা, এখানে আসার পর অনেক জিনিস আমি দেখতে পারলাম যেটা বেসিক্যালি টাউনে দেখা যায় না। যেরকম যে তোমার লেকের যে কালার, একটা ন্যাচারাল একটা অ্যাম্বিয়েন্স এখানের মধ্যে পাওয়া যাচ্ছে। ওটাই বলবো, সব এখানে এই ভিডিওতে থ্রুতে আপনারা এখানে আসুন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন, আর এই ওয়ান্ডারফুল সিনারিটা আপনি এনজয় করুন, উপভোগ করুন, সবাই এনজয় করুন। তো আপনার কেমন আছে জায়গাটা এখানে এসে? জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। ইউটিউবার কৃষ্ণকান্ত আসছিল না? হ্যাঁ। ওই কৃষ্ণকান্ত মোবাইলের নাম্বারটা দিয়েছিল রিঙ্কুর। আচ্ছা, তা আমি কালকে রাতে 3বার ফোন করলাম, রিঙ্কু উঠায়নি। তারপর সকালে যখন ফোন করলাম তো রিঙ্কু উঠালো। তখন আমি বললাম আমি একজন রেঞ্জার আসছি, হ্যাঁ, তো তুমি থাকবে আর আমাদেরকে জায়গাটা ঘোরাবে। তা আমি এখন রিটায়ার্ডের পরে এইসব কাজে নেমে পড়েছি, বিডিটিও ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু এইসব দেখাবার জন্য। নার্সারি, প্লান্টেশন, নদী, জিওগ্রাফিক্যাল আর বুটানি সম্বন্ধে আমার এই ভিডিওতে, তাই ওকে নিয়ে আসলাম। ও আমাদেরকে জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ, ও গাইড হিসেবে বেরিয়েছি। আবার সবাইকে আমি বলছি যে তোমাকে একটা ইন্টারভিউ নেই। আচ্ছা, তুমি তোমার নামটা বলো আর তোমার মোবাইল নাম্বারটা বলো। নমস্কার, আমার নাম রিঙ্কু দাস। আমার মোবাইল নাম্বার 9365045808। আচ্ছা, আপনারা আসার আগে এই রিঙ্কু দাসকে কন্ট্যাক্ট করলে রিঙ্কু দাস আপনাদেরকে ঘোরাবে। আপনার বিভিন্ন জায়গা দেখতে পাবেন, আর নাইলে অনেকটা জায়গা মিস হয়ে যেতে পারে। তাই আমি ওকে নিয়ে আসলাম, ও আমাকে সব জায়গায় দেখাচ্ছে। এখন এসে পড়েছি একটা ছোটো মোটো প্লেগ্রাউন্ড। এই দেখুন এখানে বসতি ছেলেরা ভলিবল খেলছে, ক্রিকেট খেলছে। এটা একটা এন্টারটেনমেন্ট। টায়ার্ড হওয়ার পরে একটু এখানে এসে যদি একটু খেলাটেলা দেখা যায়, অত মনটা একটু ভালো লাগবে। এই যে প্লেগ্রাউন্ডটা তো বড় না, তবে সবাই এখানে খেলাধুলা করছে। আপনারা আসুন, আপনারা আসতো এইভাবে একটু সময় কাটাতে পারবেন। আপনারা এখানে আসলে এই ঘরে রেস্ট করতে পারবেন। আমি ভিতরটা দেখাচ্ছি। এই দেখুন সব বাঁশ দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর। এখানে কিছু আপনারা রেস্ট করতে পারবেন বা এখানে চা নিয়ে এসে বসতে পারেন। এটা সুন্দর ছনের ঘর। এদিকে দেখুন নদীটা দেখা যাচ্ছে। এইসব ঘর তো জেনারেলি দেখা যায় না। দেখুন কত সুন্দর ভিউ। আর ঘরটা দেখুন কত সুন্দর লাগছে ঘরটাকে। তারপরে বাইরেও দেখুন। এই জায়গাটা দেখুন, ওইদিকে টয়লেট আছে।